আদর নেবে আমার, এই আমার আদর খাচ্ছে বাচ্চাটা, দাঁড়িয়ে আছে, সে আমার সামনে দাঁড়িয়ে গেছে। এখানকার মন্দিরের বাচ্চা সব কি সুন্দর দাঁড়িয়ে গেছে। আর এই ঘুরে বেড়াচ্ছে 36 ঘন্টা ধরে ঘুরে বেড়াচ্ছে ওই বাচ্চাটা। ওকে লোকে বিস্কুট দিচ্ছে, ও খাচ্ছে না। এই সব মহিলারা দেখছে, ওনার ভিডিও করছে, সব বলছে, কেউ বলছে 1 মাস ধরে ঘুরে বেড়াচ্ছে মন্দিরের চতুর্দিকে। এ কি অবাক কাণ্ড। একটু হয়তো বিশ্রাম নিচ্ছে, দাঁড়াচ্ছে, আবার শুরু করেছে।